ক্লিন হয়ে যাবে। ঠিক আছে? ওকে। আর এখান থেকে আমি একটু কিছু পেঁয়াজও দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে আদা ভাই? হ্যাঁ, পেঁয়াজের সাথে আদা একটা মিক্সিং। এটা খুব সুন্দর কিন্তু। আচ্ছা, এটা আপনারা যে বিরিয়ানি পাকাতে সুন্দর হয়। আচ্ছা, এটা ব্লেন্ড। ঠিক আছে, এভাবে কাজ করতে হবে। এই দেখেন। ওয়াও, দেখেন আপনারা যদি দর্শকরা যারা কাউন্ট করতেছিলেন তারা বলেন এটা কয় মিনিট কয় সেকেন্ড লাগছে? অল্প একেবারে সীমিত সময় লাগছে। 1 মিনিট পুরো যায়ও না। ঠিক আছে, একেবারে পেস্ট হয়ে গেছে। দেখেন ভর্তা হয়ে গেছে। দেখেন আমি একটু ধরে দেখাই, পুরো মিহি। নাই, একেবারে নাই কিছু। মিহি, পুরো মনে কিচ্ছু ঠিক আছে? আচ্ছা, এখানে আমি হলুদ গুঁড়ো করে দেখাবো এটার মধ্যে। এই যে দেখেন। এই যে আস্ত হলুদ দিয়ে দিচ্ছে ভাইয়া। ঠিক আছে? বিসমিল্লাহ। কাটিনে এটা সবাই বুঝতে পারবে। এই যে দেখেন। ওয়াও, আমি দেখেন এটা তো পরে আমি ঢেলে দেখাচ্ছি। আচ্ছা, ঠিক আছে? ওকে এত শক্তিশালী ব্লেন্ডার আসলে বাজারে খুবই কম পাওয়া যায়। এই দেখেন। ও ওয়াও, এই দেখেন একটা দানা নেই, একটা দানা নেই, একটা দানা নেই। দেখেন। এই যে দেখেন, আপনারা অনেকেই আমাকে মানে কমেন্টে বলে দিলাম যে আপনারা দেখেন যে কয় সেকেন্ড বা কয় মিনিটে ভাইয়াদের এক একটা কাজ হয়েছে। এখানে ভেষন গুঁড়া করেছে, এখানে হলুদ গুঁড়া করেছে, এখানে আদা রসুন পেঁয়াজ পেস্ট করেছে। এই তিনটা করতে ভাইয়ার মানে প্রত্যেকটার মধ্যে যে করেছে কতটুকু সময় লেগেছে সেটা আপনারাই আমাকে কমেন্ট বক্সে জানান। আসসালামু আলাইকুম, আমি দীপ্তি স্প্রেম থেকে দীপ্তি বলছি। দীপ্তি স্প্রেমে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি চলে এসেছি টিআর স্টোরে এবং আজকে আমি আপনাদেরকে দেখাবো এট ফার্স্ট এই প্রথম আমি আপনাদেরকে এমন একটা গ্রাইন্ডার দেখাতে যাচ্ছি যার নাম হচ্ছে হিন্দুস্তান মিক্সার গ্রাইন্ডার। ঠিক আছে? আর তার পাশাপাশি থাকবে ডিজনি গ্রাইন্ডার। হ্যাঁ, আমি এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, তার পাশাপাশি ডিজনি গ্রাইন্ডার এবং জুসার বলেন, মানে একের ভিতরে চার যেটাকে বলা হয়। তো তার আগে এখানকার কার্ডটা একটু আমি আপনাদেরকে শো করে দিচ্ছি। এটা হচ্ছে টিআর স্টোরের কার্ড এবং অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শপ নাম্বার 76, বিশ্বাস বিল্ডার্স, 2nd ফ্লোর, বিসাইড ক্যাপসুল লিফট 2, নিউ মার্কেট, সিটি কমপ্লেক্স, ঢাকা 1205। এখানে যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন সেটা আপনারা আমার কমেন্টের পিন পোস্টে, ডেসক্রিপশন বক্সে সেই সাথে নাম্বারগুলো পেয়ে যাবেন ভিডিওর স্ক্রিনে, যাতে রফিক ভাইয়ের সাথে আপনারা অনায়াসে যোগাযোগ করতে পারেন। তো আজকের এই ফুল ভিডিও জুড়ে আমাদেরকে হেল্প করবে রফিক ভাই। কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো আমি তো আজকে ফার্স্ট হিন্দুস্তানের একটা করতে আসলাম। আজকে আসলে আমরা একটা ব্র্যান্ড দেখাবো। দুইটা ব্র্যান্ডই কিন্তু চমৎকার ব্র্যান্ড আর বাংলাদেশে খুবই পপুলার একটা ব্র্যান্ড, ডিজনি ইতালি ব্র্যান্ড। এটা সম্বন্ধে সবাই জানে এবং ধারণা আছে। আর ওটা সম্বন্ধে বিস্তারিত পরে বলবো। আমি আগে বলবো যে আমাদের কাছে ফার্স্ট টাইম এত সুন্দর একটা ব্লেন্ডার নিয়ে আসছি আমরা, যেটা আপনার সমগ্র বাংলাদেশে যত যা রেটই দিবে না কেন তার চাইতে পাইকারি এবং হোলসেল প্রাইস আজকে আমরা আমাকে অফার দেব 1000 ওয়াট ব্লেন্ডার। ওয়াও, ঠিক আছে? এটা কিন্তু 1000 ওয়াট ব্লেন্ডার। আমি যেই দামে দিব আজকে, এই দামে কেউ কল্পনা করতে পারবে না যে কিভাবে দিল। ঠিক আছে? এটা আমাদের নিজেদের ইম্পোর্টেড, এটা একদম নতুন এসেছে মার্কেটে, লেটেস্ট এবং 1000 ওয়াট। আমি একটু ব্র্যান্ডটা পরিচয় করে দিই। এটা কিন্তু লেখা আছে দেখেন, হিন্দুস্তান কোম্পানি। ঠিক আছে? মিক্সচার গ্রাইন্ডার। আর এটা কিন্তু আপনার 100% কপার মোটর। এখানে লেখা আছে, আমি মুখে বলছি তা না। আর 1000 ওয়াট, ডাইরেক্টলি 1000 ওয়াট। আর 5 ইয়ার্স এর ওয়ারেন্টি আছে। ঠিক আছে? আর জাগ থাকবে তিন জাগ। ঠিক আছে? আর আমি একটু কথা না বাড়ি আজকে আমি অনেকগুলো জিনিস এখানে রেখেছি যেগুলো আপনার প্রত্যেক দিনই সংসারের কাজের জিনিস, আর প্রতিদিনই এগুলো ব্লেন্ডিং করতে হয়। সেক্ষেত্রে অবশ্যই করা লাগে। অনেকেই দেখা গেছে আমাদেরকে কমেন্ট করেন, ভাই আসলে ব্লেন্ডার কিনি, দামি কম দামি মিলিয়ে জিলেই কিনি, কিন্তু আসলে ব্লেন্ডিং করতে পারি না, কিন্তু হয় না। কিন্তু সেই জন্য সেই কমেন্টের কারণে আমরা কিন্তু আজকে প্র্যাকটিক্যালি করে দেখাবো। ওয়াও, ঠিক আছে? প্র্যাকটিক্যালি করে দেখাবো যে আমাদের কাজগুলো কিরকম হয়। আর একটা কথা বলে দিই, আমরা কিন্তু অনেকেই দেখবেন ভিডিও করে আপনার যখন করতে হয় কাজগুলো করে তখন কিন্তু আপনি কেটে কেটে আপনার দেখা গেছে আলাদাভাবে করে তারপরে জোলা লাগায় দেয়, কিন্তু আমি আজকে সেটা করব না। আমি আজকে লাইভ করব, ডাইরেক্টলি সরাসরি, মানে ডাইরেক্ট আমরা শর্টটা নিব যে কতক্ষণ লাগে এবং কত সময় লাগে, কোনো এডিট থাকবে না। ওকে ওকে। আমি আজকে প্রথমে শুরু করব আমি এই হিন্দুস্তান দিয়ে। ওকে, ঠিক আছে? আরেকটা জিনিস একটু বলে দেই, এটার জগগুলো কিন্তু আপনার 360 এসএস 360 এসএস, খুবই হেভি এবং মোটা। এটা কখনো জং মরিচা পড়বে না। যদি 10 বছরের ভিতরে জং মরিচা পড়ে যায় আমরা ডাইরেক্টলি চেঞ্জ করে দিব, ডাইরেক্টলি চেঞ্জ, সরাসরি চেঞ্জ করে দিব। এটা যদি জং মরিচা পড়ে যায় 10 বছর খালি জগের গ্যারান্টি আছে। তার মানে চিন্তা করেন এটা জিনিসটা কি। এটার পাশে যে আমরা মোটরটা রাখছি, এই মোটরটার জন্য আপনার 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে আর 2 বছরের ওয়ারেন্টি থাকবে, টোটাল 5 বছর। ঠিক আছে?
আমি একটু প্র্যাকটিক্যালি চালায় দেখাই, আমি কথা না বাড়িয়ে, সময় লস করে লাভ নেই। আমি এটার মধ্যে আমি কি করব জানেন, এটার মধ্যে আমি আদা এবং পেঁয়াজ একসাথে পেস্ট করব। আচ্ছা ভাই, আমার একটা কোশ্চেন, সেটা হচ্ছে আপনি এখন দ্রুত বলবেন কোনটা কত লিটার থাকছে, তারপর আমি পেস্ট তাহলে। এটা হলো আপনার জগটা থাকবে 1.5 লিটার, বড়টা থাকবে 1.5 লিটার। এটা হলো জুস লাচ্ছি শরবত করার জন্য, প্লাস আপনি যদি বেশি করে আদা রসুন পেস্ট করতে চান সেটাও করতে পারবেন। আর এটার পাশে থাকবে আপনার আরেকটা আছে 1 লিটার। এটা কিন্তু মূলত আপনার আদা রসুন পেস্ট করার জন্য খুবই চমৎকার একটা। এটা কিন্তু বিভিন্ন ধরনের দেখা যাচ্ছে, অনেক সময় মরিচ ভর্তা করার জন্য পাতা বাটতে হয়, সময় অনেক বেশি লাগে, হাত জ্বলে। এটার মধ্যে করে ফেললে খুব দ্রুত করা যাবে। ঠিক আছে, আমি আজকে এটার মধ্যেই আপনার আদা রসুন পেস্ট করে দেখাবো। আচ্ছা, ঠিক আছে। আর এটা কতটুকু? এটা হলো আপনার হাফ লিটার। এটা গুঁড়া করার জন্য, মশলার জন্য। হ্যাঁ, গুঁড়া করার জন্য, শুকনা মশলার জন্য। আমি প্রত্যেকটার মধ্যে কিন্তু করে একটা করে আইটেম করে দেখাবো। আচ্ছা, ঠিক আছে, যেহেতু সবগুলো বুঝতে পারেন। আর এই ভিডিওটা একটু লেন্দি হতে পারে, কারণ আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি। হ্যাঁ, একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। এটার মধ্যে আমি হিন্দুস্তান যেটা আছে এটার মধ্যে আদা রাখছি, পেঁয়াজ রাখছি, এটার মধ্যে এটা করে দেখাবো। আচ্ছা, ঠিক আছে। আমি একটু এই যে মিডিয়াম জগটা নিলাম, আর আমি এটার মধ্যে একটু ঢেলে দিচ্ছি, দেখেন কিভাবে দিতে হয়। ঠিক আছে। আর আদাগুলো পরিষ্কার করে সুন্দর করে আপনারা এখানে আপনার টুকরা টুকরা করে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। ঠিক আছে, একটা মিহিন হয়ে যাবে। ঠিক আছে। ওকে। আর এখান থেকে আমি একটু কিছু পেঁয়াজও দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে আদা ভাই? হ্যাঁ, পেঁয়াজের সাথে আদা, একটা মিক্সিং। এটা খুব সুন্দর, কিন্তু এটা আপনারা যে বিরিয়ানি পাকাতে সুন্দর হয়। আচ্ছা, এটা ব্লেন্ড করবে, একবার ব্লেন্ডিং করে ফেলবে এটা। ঠিক আছে। এই যে বসায় দিলাম, লক সিস্টেম আছে, এটা লক করে বসায় দিবেন। আমি আর একটু রসুনও দিয়ে দিই এটার মধ্যে। ঠিক আছে, একটু রসুনও দিয়ে দিই, তাহলে আর একটু সুবিধা হবে। এই যে ঠিক আছে। এখন আপনি ঢাকাটা লাগাই দিবেন, লাগাই দিয়ে এখানে সুইচ আছে, এই দেখেন এখানে সুইচ আছে একটা পালস। এই যে পালস, ঠিক আছে, এক নাম্বার পালস। আর হলো 1 2 3। ঠিক আছে। আর আমি একটু এখানে পানি দিতে হবে, কেন এটা পেস্ট করব তো পানি দিতে হবে। জাস্ট ভলিউমটা একটু দেখাইলাম, এইজন্য আর একটু পানি দিয়ে দেখাই। আমি হালকা একটু পানি দিয়ে দিচ্ছি। পেস্টের সময় অবশ্যই পানি দিতে হয়। হ্যাঁ, ঠিক আছে। আমরা এটা কিন্তু পুরা লাইভ আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কোনো কাটছিট থাকবে না। দেখেন কতটুকু সময় আপনারা টাইম দাঁড়ান, ঘড়ির টাইম। তাহলে সময়টা 1 মিনিটও লাগবে না, এটা পেস্ট হয়ে যাবে এখন খুব দ্রুত। দেখেন অলরেডি অর্ধেক হয়ে গেছে, না, পুরোটাই হয়ে গেছে। আর সুইচটা অফ করে দেখাই। আমার কাছে মনে হয় 1 মিনিট এখনো হয়েছে। 1 মিনিট হয় নাই, আরো কম লাগছে সময়। আমি একটু তারপর খুলে দেখাই সবাইকে, ভিউয়ার্সদেরকে দেখাই। এটা প্র্যাকটিক্যালি কিন্তু লাইভ সরাসরি। ওয়াও, একেবারে আমি একটু ঢেলেও দেখাই, তাহলে আরো সুবিধা হবে। আমি একটু আদাটা সরাই নেই। ঠিক আছে, একটু ঢেলে দেখাই দিই প্লেটটার মধ্যে। এই দেখেন, ওয়াও, দেখেন আপনারা যদি দর্শকরা যারা কাউন্ট করতেছিলেন তারা বলেন এটা কয় মিনিট কয় সেকেন্ড লাগছে? অল্প, একেবারে সীমিত সময় লাগছে। 1 মিনিট পুরো যায়ও না। ঠিক আছে, একেবারে পেস্ট হয়ে গেছে। দেখেন ভর্তা হয়ে গেছে। আমি একটু ধরে দেখাই, পুরো মিহি নাই, একেবারে নাই কিছু। মিহি, পুরো মনে কিচ্ছু নেই। এই দেখেন এখানে একটু দেখাই আপনাদেরকে, পুরো মিহি হয়ে গেছে, মানে কোনো কিছু আসতো না এটার ভিতরেই। দেখেন এটা কি হিন্দুস্তান? হ্যাঁ, এটা হিন্দুস্তান। আর এর পাশাপাশি রাখছি আমরা ডিজনি ইতালি ব্র্যান্ডের। এটাও কিন্তু ইন্ডিয়া থেকে আসে, এটাও কিন্তু মেড ইন ইন্ডিয়া, আর এটাও কিন্তু ইন্ডিয়া থেকে আসে। আজকে এটার মধ্যে আমরা হলুদ গুঁড়া করে দেখাবো। হলুদ গুঁড়ো করে দেখাবো। এটাও কি লাইভ থাকবে? এটাও লাইভ থাকবে, এবং এটাও 1000 ওয়াটের। 1000 ওয়াট? হ্যাঁ, এটাও 1000 ওয়াটের। এটা আমি একটু দেখাই দিই, এটার ব্র্যান্ডটা একটু পরিচয় করে দিই। এটাও কিন্তু আপনার ডিজনি ব্র্যান্ড। ঠিক আছে, খুবই পপুলার এখন বাংলাদেশে ডিজনি ইতালি ব্র্যান্ডেরটা। আর এটা হলো পাওয়ার প্রো মডেল নাম্বার। আর এটা 1000 ওয়াট, 24000 আরপিএম। এটা 24000 আরপিএম এবং 2 বছরের ওয়ারেন্টি আছে। 2 বছরের ভিতরে যে কোনো প্রবলেম, মোটরের কোনো সমস্যা হলে আমরা ডিরেক্টলি ঠিক করে দিই। আর এখানে লেখা আছে মেড ইন ইন্ডিয়া। আর এখানে আপনার আরেকটা জিনিস লেখা আছে 100% কপার কয়েল। এখানে 100% কপার কয়েল লেখা আছে এবং মেড ইন ইন্ডিয়া। এটার মধ্যে কিন্তু 3টা জগ থাকবে। ঠিক আছে, আর এটার মধ্যে 3টা জগ থাকবে। আমি একটু প্র্যাকটিক্যালি করে দেখাবো আজকে এটার মধ্যে। আর এটার মধ্যে কিন্তু আপনার 360 এসএস এর এই জগগুলো। ঠিক আছে, জগগুলো 360 এসএস এর, এবং আপনার এটা ব্লেড হলো 6টা। এই দেখেন ভিতরটা একটু দেখায় দেন, 6টা ব্লেড। ঠিক আছে, এটার মধ্যে 6টা ব্লেড থাকবে। ঠিক আছে, আর এটা হলো সামুরাই ব্লেড, রাইট? হ্যাঁ, এগুলো অনেক ধার। আর এগুলো আপনার কি বলে, এটা সাইজটা হলো 1.5 লিটার জগ। ঠিক আছে, তারপরে থাকবে হলো আপনার একটা 1 লিটার জগ, তারপরে থাকবে হলো আপনার 1/2 লিটার জগ। ঠিক আছে, হ্যাঁ, গুঁড়া করার জন্য। আমি এটার মধ্যে হলুদ গুঁড়া করে দেখাবো। ওকে, ঠিক আছে।
আমি একটু এটা সেটিং করে নিই। অবশ্যই আমরা লাইভ দেখব। এখন আপনারা দর্শকরা ধৈর্য সহকারে দেখেন। আমি যে হলুদ রাখছি এখানে, আমি হলুদ গুঁড়ো করে দেখাবো এটার মধ্যে। এই যে দেখেন, এই যে আস্ত হলুদ দিয়ে দিচ্ছে ভাইয়া। ঠিক আছে, বিসমিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন একটু পালস, এটা কিন্তু একটা সুবিধা আছে আমি বলি আপনাকে। এটা কিন্তু আপনার এখানে লেখা আছে দেখেন, খুব আপনি 10 সেকেন্ড পর পর অফ করে রাখলে মোটরটা কিন্তু নষ্ট হবে না। এটা মোটরের গায়ে সিল মেরে দিয়েছে। এটাই নিয়ম, অ্যাকচুয়ালি নিয়ম এটা। সবাই করে কি অনেকক্ষণ ধরে করে, তখন কয়েলটা চলে যায়, নষ্ট হয়ে যায়, তখন কিন্তু আপনার ব্লেন্ডারে আমাদের দোষ দেয় যে ব্লেন্ডার ভালো না। ঠিক আছে, আবার এটা যখন ফার্স্ট টাইম দিবেন তখন কিন্তু পালস দিতে হবে। এই যে আমি দিচ্ছি দেখেন, পালস দিবেন। ঠিক আছে, তারপর আপনি এখানে এক কেজি 10 সেকেন্ড হয়ে গেছে অলরেডি। কাউন্ট করি। 10 সেকেন্ড হয়ে গেছে, আমি অফ করে দিলাম। আসলে অনেকে বলে যে না ভাই আসলে হলুদ হয় না, এইজন্য আমি প্র্যাকটিক্যালি করে দেখাচ্ছি। 10 10 20 সেকেন্ড দিয়েছি, আরো 10 সেকেন্ড দিব। ঠিক আছে, 30 সেকেন্ডে দেখেন ঠিক আছে। মানে ভাইয়া তো 30 সেকেন্ড কাউন্ট করতেছে, আমি 30 সেকেন্ড কাউন্ট করছি, তাহলে 1 মিনিট সময় লাগতে পারে। ওকে, ঠিক আছে, মানে 30 সেকেন্ডে কত কিছু হতে পারে পুরোটা। আমি আস্ত হলুদ দিয়েছি, কিন্তু হলুদটা আপনি বিস্তার পাবেন না। হলুদ কোথায় আছে? পাউডার ছাড়া হলুদ, এই পাউডার ছাড়া হলুদ গায়ে হলুদে হলুদ মাখতে পারবেন। হয়ে গেছে গায়ে হলুদ। এই যে দেখেন, আমি কিন্তু এক ফোঁটাও কাটি নাই ভিডিওতে। আচ্ছা, ঠিক আছে, কাটি নাই, এটা সবাই বুঝতে পারবে। ওয়াও, আমি দেখেন এটা তো পরে আমি ঢেলে দেখাচ্ছি। আচ্ছা, ঠিক আছে, এত শক্তিশালী ব্লেন্ডার আসলে বাজারে খুবই কম পাওয়া যায়। এই দেখেন, ও ওয়াও, এই দেখেন একটা দানা নেই, একটা দানা নেই। এই যে দেখেন, আপনারা অনেকেই আমাকে মানে কমেন্টে বলেন যে এটা কাটছিট করে করা হয়েছে। ভাইয়া এইসব কমেন্ট কিন্তু আমাদের আসে, এইজন্য আমি কিন্তু ডাইরেক্টলি আগেই বলছি যে কোনো কাটিং করা হবে না, এখানে ডাইরেক্টলি হবে, হলে হবে না হলে না। আজকে আমি এজন্য টিআর স্টোরে এসেছি যে ভাইয়া আমাকে বলেছে আপু খুব দারুণ দুটো কোয়ালিটির জিনিস এসেছে, আপনাকে দেখাবো। তো দেখেন আপনারা, আমরা কিন্তু এটাতে একটু কাটাকাটি করিনি, আপনাদের ডাইরেক্টলি এটা আপনারা আটা চালিয়ে ছেঁকে দেখবেন আপনার অরিজিনাল হলুদটা বের হয়ে গেছে। তারপর যেটুকু থাকবে ওটুকু আপনি আলাদাভাবে করে নিতে পারবেন। বা আপনারা যদি চান এর চেয়ে মিহি করতে, আমি বলি আপনাকে, এটা হলো আমি তো জাস্ট শর্টকাট দেখাইছি 1 মিনিট সময় দিয়ে। আপনারা যদি একটা 2 মিনিট সময় ব্যবহার করেন তাহলে কিন্তু 2 মিনিটের মধ্যে আরো ফাঁকি হয়ে যাবে, মানে আরো কল্পনাবিহীন ফাঁকি হবে, যেটা আপনার ভাঙায় খাই আমরা। 30 সেকেন্ডে যদি এতটুকু হয় তাহলে 1 মিনিট 2 মিনিট ব্যবহার করলে আপনার একবার পাউডার আপনি বুঝতেই পাবেন না হলুদ কোথায় আছে। এরপর পাশাপাশি আমরা আরেকটা রাখছি, এটাও কিন্তু ডিজনি ইটালি ব্র্যান্ডের। এটা কিন্তু 4 in 1। ঠিক আছে, চারটা জিনিস থাকবে এবং আরেকটা সিস্টেম থাকবে, ওটা হলো আপনার বাচ্চাদের জন্য ফ্রেশ জুস করার জন্য একটা জুসার জগও থাকবে। এর ভিতরে একটা ছাকনি দেওয়া আছে, ফ্রেশ জুসও করতে পারবেন, নরমাল জুসও করতে পারবেন। ঠিক আছে, আর এটার মধ্যে কিন্তু একই রকম থাকবে আপনার 1.5 লিটার, 1 লিটার, হাফ লিটার। আর এটাও কিন্তু 360 এসএস এর। আরেকটা জিনিস দেখাই দিই আমি, অনেক সময় দেখবেন বাসা বাড়িতে কারেন্টের একটা সার্কিট ব্রেকার লাগানো থাকে, কোন শর্ট সার্কিট হলে সার্কিটটা পড়ে যায়। এটার মধ্যে প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনার এই সার্কিট ব্রেকার দেওয়া আছে। এই যে দেখেন, যাতে কোনো ঝামেলা না হয়, এবং যখন সার্কিটটা মোটরটা লোড না নিতে পারবে তখন সার্কিটটা বড় হয়ে যাবে, তখন আপনি ভিতরে চাপ দিয়ে দিলে আপনার অটোমেটিকই আবার 1 মিনিট পর রানিং হয়ে যাবে। ঠিক আছে, মনে করবেন যে আপনার নষ্ট হয়েছে সেটা না, ডাইরেক্টলি আপনার ওটা চাপ দিলে অটোমেটিক চালু হয়ে যাবে। আর এটার মধ্যে করে দেখাবো আজকে আমি ডাল, যারা ভেষণ রমজান মাসে ভেষণ করতে, হ্যাঁ এই যে দেখেন এই ডালগুলো আমি করে দেখাবো। এটা কি লাইভ দেখাবেন? এটাও লাইভ, আমি প্রত্যেকটা লাইভ দেখাবো আজকে, যেগুলো করে দেখাবো সবগুলো লাইভ। তার মানে ভাইয়া কি নিশ্চিত যেগুলো 100 কাজ হয়? দেখেন এই, ঠিক আছে, আমি লাইভ করে দেখাবো এগুলো। ভিডিওটা একটু বড় হচ্ছে কিন্তু তবু আপনারা মনোযোগ সহকারে দেখবেন, দেখলে আপনার লাভ হবে। হয়তো একটা ভালো জিনিস খুঁজতেছেন, পান না, সেই ক্ষেত্রে আমাদের এই ভিডিওটা দেখলে আপনার হয়তো ভালো লাগবে, অবশ্যই আপনারা কেনাকাটা করবেন। কোনো টানবেন না, এই ভিডিও টানবেন না।
ঠিক আছে, না টেনে পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের লাভ হবে। হয়তো আপনি অনেকেই জানে সিস্টেমটা জানেন না যে ব্লেন্ডারে কিভাবে কাজ করতে হয়, সেজন্য আপনি পুরো ভিডিওটা দেখলে আপনার কাজটা সুবিধা হবে। এই যে আমি দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম, আর সব সময় বলছি যেগুলো পালসে দিয়ে কাজ করবেন, একবার দুইবার পালস দিয়ে, ঠিক আছে। এই যে এখন আপনি 30 সেকেন্ড দিয়ে রাখবেন, 1 2 3। ও রে এখন চলে আসছে উপরে, ওই দেখেন পুরো অলরেডি হচ্ছে, হয়ে গেছে, এখন অলরেডি উপরে চলে আসছে। এই দেখেন ভাইয়ের হাতে ঘুরি ঘুরি করতেছে। আবার একটু অফ করে দিন। এইভাবে আমি যে নিয়মে চালাচ্ছি আপনারা এই নিয়মে চালালে ইনশাআল্লাহ, এখানেও কিন্তু নিয়ম লেখা আছে, ঠিক আছে ইনশাআল্লাহ আমি যে নিয়মে চালাচ্ছি এই নিয়মে যদি আপনারা চালান, অবশ্যই আমি যে 3 বছর 2 বছর যে ওয়ারেন্টি গুলো দেওয়া হয়েছে, আপনি 10 বছরের মোটর নষ্ট করতে পারবেন না ইনশাআল্লাহ। ওকে ভাই, আমরা আবার স্টার্ট তাহলে করি, আবার স্টার্ট দিন। চমৎকার একটা জিনিস দেখাচ্ছেন আজকে, লাইভ দেখছে আমার দর্শকরা। সরাসরি লাইভ, আমি কোনো কাটিং করি না, আমি কাটিং করব না, আমরাও কাটিং করব না, এই ভিডিও কাটিং হবে না। এই যে ও মাই গড, ভ্যাশন আপনি কোথায় দেখেন ধোয়া উঠতেছে, এই যে দেখেন ভ্যাশনের ধোয়া উঠতেছে। মানে আমি তো 1 মিনিট করছি, আপনারা যদি সময় করে 2-3 মিনিট 5 মিনিট করেন তাহলে আরো গুড়া হয়ে যাবে। আর আমি এই দেখেন, আমি মিহিনটা দেখাই, এই দেখেন, ও এটা অরিজিনাল ভ্যাশন। এটা তাহলে মানে দর্শকরাই তাহলে কাউন্ট করতে পারবে যে এটা কি ভ্যাশন, সেটা তাদের উপরে ছেড়ে দিলাম আমরা আপনাদের উপরে ছেড়ে দিলাম যে আপনারা দেখেন যে কয় সেকেন্ড বা কয় মিনিটে ভাইয়াদের এক একটা কাজ হয়েছে। এখানে ভেষন গুঁড়া করেছে, এখানে হলুদ গুঁড়া করেছে, এখানে আদা রসুন পেঁয়াজ পেস্ট করেছে। এই 3টা করতে ভাইয়ার মানে প্রত্যেকটার মধ্যে যে করেছে কতটুকু সময় লেগেছে সেটা আপনারাই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এর পাশাপাশি কিন্তু আরেকটা আছে আমাদের হিন্দুস্তান, আমি ওটা একটু বলে দেই। হিন্দুস্তানের মধ্যে 2টা মডেল, এই একটা মডেল রেড কালার যেটা ফার্স্ট টাইম দেখাইছি, এটা কত ওয়াট আছে? 1000 ওয়াট, দুটোই 1000 ওয়াট, এটাও কিন্তু 1000 ওয়াট, মানে জাস্ট কালারটা চেঞ্জ। ঠিক আছে। আর এটা আমি যেটা আমি দেখালাম 4 in 1, এটা একটু পরিচয় করা দেই। অবশ্যই, এটাও কিন্তু আপনার ডিজনি ইতালি ব্র্যান্ডের, ঠিক আছে। এই ডিজনি ইতালি ব্র্যান্ডের, এটা মেড ইন ইন্ডিয়া। আর এটা ব্লু বার্ড, ঠিক আছে, না বুলেট, এটা বুলেট 1000 ওয়াট এবং আপনার মেড ইন ইন্ডিয়া ডিজনি কোম্পানি, এখানে লেখা আছে 1000 ওয়াট 23000 আরপিএম, 2 ইয়ার্স এর ওয়ারেন্টি, ঠিক আছে। এগুলো আর কিছু লাগে না। আসলে একটা ভালো, আপনি যদি 10 টাকা বেশি দিয়ে একটা ভালো জিনিস কিনেন, আপনার লং টাইম ইউজ করলে আপনার মনটাই শান্তি হয়ে যাবে, ঠিক আছে। আর যদি একটা কম দামি জিনিস কিনেন, 2 দিন পর নষ্ট হবে, 2 দিন পর দৌড়াতে হবে, দেখা গেছে যে কয় না খাজনাতে বাজনা বেশি, ঠিক আছে। আপনি যেই টাকা দিয়ে কম দামে 1000 টাকা কমে একটা ব্লেন্ডার কিনলেন সাপোজ, আপনি দেখা যাচ্ছে ওটার মেরামত করতে 3000 চলে গেছে। কিন্তু এটা অনেকে চিন্তা করেন, একটু ভালো মানের ভালো জিনিস কিনবেন, অবশ্যই আপনার লাভ হবে। বলে অনেক দাম, আরে ভাই ভালো জিনিসের দাম তো বেশি হবে, অবশ্যই লাভ হবে। হ্যাঁ জি, আমরা এখন প্রাইসটা সম্বন্ধে অনেক দর্শকদেরকে কষ্ট দিয়েছি। আমি প্রাইসটা অনেকেই কমেন্ট করে অনেকেই অধীর আগ্রহে বসে আছে, প্রাইস বলে না কেন, আসলে প্রাইসটা এখন বলে দিচ্ছি। অবশ্যই আমি হিন্দুস্তান দিয়ে শুরু করতেছি। আজকে কিন্তু হোলসেল দামে দিব, প্রথমে বলেছিলাম যে হোলসেল প্রাইসে দিব, মানে এই দামে 1000 ওয়াট ব্লেন্ডার বাংলাদেশে কোথাও পাবেন না, যেহেতু এটা একটা নতুন আইটেম, আমরা একটা পাইকারি রেটে দিব। এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার 4800 টাকার মতো, ঠিক আছে, কিন্তু 4800 টাকা রাখবো না। আজকে প্রথম 10 জন কাস্টমার যারাই অর্ডার করবে তাদের জন্য আমরা স্পেশাল রেট মাত্র 3500 টাকা। ওয়াও, মানে অকল্পনীয় দাম, 3500 টাকা 1000 ওয়াট হিন্দুস্তান যেটা আছে লাল কালার, এবং এই যে একটা কালার আছে দেখেন, দুইটা কালার, দুইটা মডেল সেম দাম থাকবে, ঠিক আছে, মাত্র 3500 টাকা। মাত্র ভাই পাগল হইছেন আপনি, আসলে পাগল হয়ে গেছে। আজকে আমি হোলসেল দামে দিব মাত্র 3500 টাকা। 3500 টাকা ব্লেন্ডার, 3500 টাকা দিয়ে আমি হিন্দুস্তানটা দিয়ে দিই, তার মধ্যে এত চমৎকার যেটা আমরা লাইভে দেখিয়েছি, ঠিক আছে। আর এর পাশে যেগুলো রাখছে আপনার ডিজনি ইতালির যেগুলো, একটা আছে 3 in 1, এটা হলো রেড কালার, এটা হলো পাওয়ার প্রো ব্র্যান্ড, মানে এটার নামটা হলো পাওয়ার প্রো। এটা যদি কেউ নেন তাহলে এটার প্রাইস রাখতেছি, এটা আমাদের রেগুলার প্রাইস হলো 6000 টাকার মতো এখন বর্তমান প্রাইস, কিন্তু আমরা সেটা রাখবো না, এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র 4500 টাকা। 4500, হ্যাঁ, ডিজনিটা যদি কেউ নেন তাহলে 4500 টাকা। 6500 জিনিস 4500 টাকা বলছি, হোলসেল দামে দিব আজকে, হোলসেল দামে। ওয়াও ওয়াও, ঠিক আছে, মাত্র 4500 টাকা, ঠিক আছে। যার যারটা লাগবে এটা ভাই কত ওয়াটের থাকতেছে? সবগুলো 1000 ওয়াট, যেগুলো দেখাচ্ছি সবগুলো 1000 ওয়াট। আপনারা জাস্ট কালারটা চুজ করবেন, এবং কোয়ালিটিটা মডেলটা চুজ করবেন, হ্যাঁ মডেলটা, ঠিক আছে। আর যেটা 4 in 1,
ঠিক আছে, এটা কিন্তু একেবারে খুবই আকর্ষণীয় লেটেস্ট। ঠিক আছে, এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস হলো 6500 টাকা। ঠিক আছে, এটাও কিন্তু একটা ধামাকা অফারে থাকে। আগে আমরা জানি নেই যে কোনটা কত লিটার, এটা একটু এটা হলো লিটারটা হলো এটা 4-in-1 হলো আপনার, এটা লেখা আছে লিটার দেখেন 1200 ml। ঠিক আছে, 1200 ml মানে অর্থাৎ 1.5 লিটার। এটা উপরে আরেকটু আছে 1.5 লিটার। এটা 1.5 লিটার একটা জগ থাকবে ফাইবারের, এবং স্টিলের জগটা যেটা আছে 360 এসএস এর যেটা, এটার সাইজ হলো আপনার 1.5 লিটার। হ্যাঁ, আর এটার পাশে যেটা আরেকটা আছে মিডিয়াম সাইজ, যেটা আদা রসুন পেস্ট করার জন্য, এটার সাইজ হলো 1 লিটার। ঠিক আছে, আর এই ছোটটার সাইজ হলো আপনার 1/2 লিটার। ঠিক আছে, আমি আরেকটা জিনিস দেখাই দিই, এগুলো প্রত্যেকটা ব্লেড কিন্তু এসএস এর, প্রত্যেকটা ব্লেড এসএস এর, নন ম্যাগনেট। আপনি চুমুক দিবেন কিন্তু চুমুক ধরবে না, প্লাস এটা কখনো জং মরিচা পড়বে না। আমি ফার্স্টে বলছি যে জং মরিচা পড়ে গেলে 10 বছরের গ্যারান্টি দিলাম। 10 বছরের গ্যারান্টি কখন দেয় একটা মানুষ, যখন তার এটার উপর কনফিডেন্স থাকে, এটা কনফিডেন্স এবং স্যাটিসফাই থাকে। ঠিক আছে, আর এটা ধামাকা অফার দিচ্ছি মাত্র 4800 টাকা। 4800 টাকা ডিজনি। হ্যাঁ, 4-in-1 টা 4800 টাকা। 4-in-1 টা, হ্যাঁ 4-in-1 4800 টাকা। আর 3-in-1 যেটা ডিজনি, এটা হলো 4500 টাকা। 4500 টাকা। আর ধামাকা অফারে তো থাকছে আপনার 3500 টাকা একেবারে হোলসেল প্রাইসে। আমি বলি ভাই আপনি হাত দেন কোনটা 3500। এটা 3500, আমি স্ক্রিনশট মেরে রাখবেন অবশ্যই। এটা 3500 হিন্দুস্তান। ওকে, ঠিক আছে, এটা কিন্তু 3-in-1, আর এটাও কিন্তু আপনার হিন্দুস্তান, এটাও কিন্তু 3500, স্ক্রিনশট মেরে রাখবেন। যার যেটা লাগবে আমাদেরকে মডেলটা বলে দেন ভাই। মডেলটা বলতে আপনি ডিজাইনটা দেখতেই পাচ্ছেন আপনি এখানে, এই জন্য হাতে নিয়ে দেখাইলাম যে স্ক্রিনশট মেরে রাখেন। ঠিক আছে, এই যে এখানে স্ক্রিনশট মেরে রাখবেন, হাতে দিয়ে রাখছি। ঠিক আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট মেরে রাখবেন। তো আমরা তো মানে আসমানা রইবে পাগল হয়ে গেছে। এটা হলো ডিজনি, ঠিক আছে, বুলেট, এটা হলো আপনার 4800 টাকা ডিসকাউন্ট প্রাইস। 4800, এটা মানে 4-in-1 4800 টাকা। 4800। আর যেটা 3-in-1 ডিজনি, এটা হলো 4500 টাকা, অনলি ফর 4500 টাকা। 1000 সব 1000 সব 1000। আচ্ছা ভাই, বিদ্যুৎ বিল কেমন আসবে এটা একটু জানি। এগুলো আপনি যদি প্রতিদিন যদি 2-3 বার করে ইউজ করেন সারা দিনে, ঠিক আছে, মাসে বিল আসবে মাত্র 70 থেকে 80 টাকা। 70 থেকে 80 টাকা। এগুলো 85% এনার্জি সেভিং। 85% এনার্জি সেভিং প্রত্যেকটা মোটর। এটা কপার মোটরের কারণে আপনি খুব দ্রুত এবং আপনার মোটরটা টেকসই। আচ্ছা ঠিক আছে। আর যারা ঢাকা সিটিতে অর্ডার করবেন তাদেরকে কিন্তু আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিই। টাকা লাগবে না, আপনারা জিনিস দেখে তারপরে টাকা দিবেন। এবং আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা নক দিবেন, অ্যাড্রেস দিবেন, ফোন দিয়ে কল দিয়ে অ্যাড্রেস দিতে পারেন। ঠিক আছে, আমরা ঢাকা সিটিতে ফুল ক্যাশ অন ডেলিভারি দিই। আপনারা তো ঘরে ওই যে আপনারা দরকার লাগে যদি কেউ বলে ভাইয়া যে আমরা ব্লেন্ড করে দেখব, টাকা ফেরত। হ্যাঁ ব্লেন্ড করে দেখব। হ্যাঁ, পছন্দ না হলে যদি ঢাকা সিটিতে কেউ না যদি পছন্দ না হয়, বাসায় নেওয়ার পরে আপনি আমার মালটা ফেরত দিয়ে দিবেন। নাইলে আপনারা একটা কাজ করবেন, হোয়াটসঅ্যাপে ভাইদের ফোন দিয়ে বলবেন আমাকে এটা ওটা ব্লেন্ড করে দেখায় দিবে ভাইয়া। আর যারা দেখাইছি তারপর আবার দেখাবার, যারা সরাসরি আসবেন তাহলে দেখেই যাবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন তারা অবশ্যই কিন্তু আমাদেরকে 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ অবশ্যই। ঠিক আছে, আর ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আমরা জেলা সদর হোম ডেলিভারিতে দিব। উপজেলা জেলা শহর যেখানে হোক আমরা পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। ঠিক আছে, আর যারা প্রবাসী ভাইরা দেখতেছেন আমাদের এই ভিডিওটা, তাদের যদি পছন্দ হয় তারা শুধু হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে আমাদেরকে নক দিবেন। নক দিলে আমরা প্রোডাক্টটা বাংলাদেশের যে কোনো প্রান্তের অ্যাড্রেস দিবেন, আমরা ওইখানে ঠিকানা পাঠিয়ে দিব। শুধু আমাদেরকে বিকাশে 1000 টাকা অথবা আপনার 500 টাকা অ্যাডভান্স করতে হবে। ঠিক আছে, আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমি আবার একটু অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি। এই যে দেখেন, আমার অ্যাড্রেসটা হলো, আমি আপনাকে দেখাই দিচ্ছি। এখানে আমার শপ নেম হলো টিআর স্টোর। ঠিক আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, বিকাশ নাম্বার দেওয়া আছে। আর আমাদের শপ নাম্বার হলো 76 বিশ্বাস বিল্ডার, সেকেন্ড ফ্লোর, বি সাইড, ক্যাপসুল লিফট 2, নিউ মার্কেট, সিটি কমপ্লেক্স, ঢাকা 1205। যদি কেউ সরাসরি চলে আসতে চান এই ঠিকানা চলে আসবেন সকাল, আপনারা যদি কেউ সরাসরি চলে আসতে চান তাহলে এই ঠিকানা চলে আসবেন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপটা খোলা থাকে। শুধু মঙ্গলবার ব্যতীত, মঙ্গলবারে মার্কেট বন্ধ থাকে। ঠিক আছে, মঙ্গলবারে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, যে যেখান থেকে করেন অর্ডার করতে পারবেন। মঙ্গলবারে আসলেও হবে না, কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে ভাইয়ারা মালটা আপনাদের কাছে পৌঁছে দেবে। ওকে ভাইয়া, তাহলে অসম্ভব ধন্যবাদ আপনাকে, কারণ দারুণ একটা জিনিসে ফার্স্ট টাইম আমি একটা এত সুন্দর একটা জিনিসে এত ধামাকা একটা অফারে আমি দিতে পারছি আমার দর্শককে। ঠিক আছে, তো এই যে ব্লেন্ডারগুলো দেখছেন বা ব্লেন্ডার, মিক্সার, গ্রাইন্ডার, হ্যাঁ যেটাই বলেন না কেন, আপনারা যে দেখছেন এগুলো কিন্তু এই প্রাইসে অসম্ভব। তো যারা এখনও নেননি তারা কিন্তু দ্রুত ভাইয়াদের এই গ্রাইন্ডার এবং ব্লেন্ডারের স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করবেন, তাহলেই তারা দেখিয়ে দিবে এবং
সবকিছু ডিটেলস বলে দিবে। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, আর হ্যাঁ একটা লাইক দিতে ভুলবেন না। যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে দিয়ে দেবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।